আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতু। সুপ্রিয় নবম শ্রেণীর শিক্ষার্থীবৃন্দ, ক্রিয়েটিভ অনলাইন ক্লাসরুম টিউটোরিয়ালের পক্ষ থেকে তোমাদের সবাইকে শুভেচ্ছা। আমরা আজকের এই টিউটোরিয়ালটিতে আলোচনা করব তোমাদের নবম শ্রেণীর ইংরেজি বইয়ের 18 থেকে 20 নং পৃষ্ঠার নেচার্স টেপেস্ট্রি এই তিনটি ইলাস্ট্রেশনের উপরে তোমাদেরকে ডিসক্রাইব করতে হবে। প্রথম ইলাস্ট্রেশন বা ইমেজটি হচ্ছে রেইনি ডে সম্পর্কিত, অর্থাৎ রেইনি ডে। দ্বিতীয় ইলাস্ট্রেশনটি হচ্ছে এ ফগি উইন্টার মর্নিং এন্ড তৃতীয় ইলাস্ট্রেশনটি হচ্ছে এ স্টর্মি নাইট। অর্থাৎ আমাদেরকে এই তিনটি ইলাস্ট্রেশন বা ইমেজের উপর ডিসক্রাইব করতে হবে। চলো আমরা দেখে নিই। শিক্ষার্থীবৃন্দ লক্ষ্য করো, নেচার্স টেপেস্ট্রি অর্থাৎ প্রকৃতি শিল্পরূপ অংশে 2.1.1 প্রথমটি হচ্ছে এ রেইনি ডে। স্কুল গোয়িং স্টুডেন্টরা ছাতা নিয়ে স্কুলে যাচ্ছে এবং পেশাজীবী মানুষ তাদের নিজ নিজ পেশায় যাচ্ছে ছাতা ব্যবহার করে। 19 নং পৃষ্ঠার ইমেজটি হচ্ছে এ ফগি উইন্টার মর্নিং অর্থাৎ একটি শীতের সকাল। তৃতীয় ইলাস্ট্রেশনটি হচ্ছে একটি স্টর্মি নাইট। তোমাদেরকে 20 নং পৃষ্ঠায় উপরের তিনটি ইলাস্ট্রেশনের উপর ভিত্তি করে ইউর ডেসক্রিপশন এবং ইউর ফিলিংস অংশ সম্পূর্ণ করতে হবে। অর্থাৎ প্রথম ছবির জন্য ডেসক্রিপশন এবং ফিলিংস, দ্বিতীয় ইমেজের জন্য ডেসক্রিপশন এবং ফিলিংস এবং 3 নং ইলাস্ট্রেশনের জন্য ডেসক্রিপশন এবং ফিলিংস বর্ণনা করতে হবে। এর সম্পূর্ণ উত্তর এবার দেখে নেব। শিক্ষার্থীবৃন্দ, ইলাস্ট্রেশন 1 এর জন্য লক্ষ্য করো এ রেইনি ডে। শিক্ষার্থীবৃন্দ লক্ষ্য করো ইউর ডেসক্রিপশন। In the embrace of a rainy day, nature's tapestry unfolds, weaving a masterpiece of emotions and ambience. The muted skies cast a tranquil hue, offering a canvas for introspection. Students find solace in the cozy rhythm, enhancing their study sanctuaries. Professionals, amidst the office hum, welcome the ambient soundtrack, fostering productivity. Outdoor workers adapt to the challenges, connecting with the earth, rejuvenation, nature's uniting individuals through the diverse beauty of a rainy day. শিক্ষার্থীবৃন্দ, এই অংশের ইউর ফিলিংস অংশে অর্থাৎ তুমি কি ফিল করো সেই অংশে লিখতে হবে অন এ রেইনি ডে আই এমব্রেস দ্য কামিং ব্যাকড্রপ অফ রেইনড্রপস transforming my study spaces into cocooned retreats. The rhythmic pattern against windows fosters concentration and inspires intellectual curiosity. A shared tapestry of emotions unfold, tranquility, inspiration, and inconvenience interwoven by the rain's symphony. Nature's palette painting the atmosphere in hues of grey connects me across diverse experience, creating a collective appreciation for the emotional complexity a rainy day brings. শিক্ষার্থীবৃন্দ, এই পর্যায়ে আমরা ইলাস্ট্রেশন 2 এর জন্য অর্থাৎ 2 নং রো এর জন্য এ ফগি উইন্টার মর্নিং এর উপর ইউর ডেসক্রিপশন এবং ইউর ফিলিংস অংশ সম্পূর্ণ করব। তো ঠিক দেখো, ইন দ্য হার্ট অফ এ ভিলেজ নেচারস টেপেস্ট্রি unveils its enchanting hues on a foggy morning. The landscape, draped in a soft mist, transforms into a mystical heaven. The silhouettes of rustic huts and winding paths emerges as if from a dream, and the air is filled with the aroma of dead juice trees. The air is crisp, carrying the essence of earth and moisture. The village awakens to the tranquil beauty, finding unity in the atmospheric embrace. The muted sunlight filtering through the fog casts a gentle glow on the serene tableau. Within this ethereal tapestry, the villagers share a collective appreciation for the simplicity and pure beauty that defined their fog-kissed rural sanctuary. শিক্ষার্থীবৃন্দ, দ্বিতীয় ইলাস্ট্রেশনের ইউর ফিলিংস অংশের আনসার হচ্ছে In a foggy winter morning, I wake to a mystical world where the familiar landscape transforms into a ethereal beauty. I find myself surrounded by the soothing hues of mist and sweet scent of ripening dates. The muted sunlight filters through the fog, casting a soft glow on rustic huts and winding pathways. In this quietude, I feel a deep connection to the land, appreciating the simplicity and purity of my surroundings. The combination of fog and the dead juice trees creates a sense of enchantment, fostering a deep connection between me and bountiful nature that graces my rustic haven. শিক্ষার্থীবৃন্দ, এর পর্যায়ে আমরা ইলাস্ট্রেশন 3 এর উপর অর্থাৎ এই স্টর্মি নাইট এর জন্য ইউর ডেসক্রিপশন এবং ইউর ফিলিংস অংশ দেখে নেব। ইউর ডেসক্রিপশন অংশের আনসার ইন দ্য হার্ট অফ দ্য ভিলেজ নেচারস টেপেস্ট্রি unravels a tempestuous scene on a stormy night. Your description অংশের আনসার the heart of the village nature's tapestry unravels a tempestuous
scene. A tapestry was seen on a stormy night. The winds howl and rain cascades in a rhythmic dance, creating an atmospheric symphony. The villagers witnessed the thunderous spectacle with a mix of awe and trepidation. Amidst the darkness, there is a unique unity among the villagers, acknowledging both the wild beauty and inherent challenges of living in harmony with the storm's elemental forces. Nature's fury becomes a shared experience, etching a vivid chapter in the village's collective memory. Your feelings. I feel a mix of awe and trepidation in a stormy night. The winds howl through the ancient trees and rain pelts the earth in rhythmic percussion. The flashes of lightning paint transient portraits across the sky. The thunder resonates, a powerful reminder of nature's force. Yet, within the storm's embrace, there is a unique unity between me, a shared acknowledgement of the wild beauty, and inherent challenges that comes with living harmoniously amidst the tempest of the night. শিক্ষার্থীবৃন্দ, এই ছিল তোমাদের ইউর ডেসক্রিপশন এবং ইউর ফিলিংস তিনটি ইলাস্ট্রেশনের জন্য আনসার। শিক্ষার্থীবৃন্দ, লক্ষ্য করো তোমাদের 20 নং পৃষ্ঠার নিচের অংশে অর্থাৎ ছকের নিচে 2.1.2 asked and answer the following questions in pairs, then share your response with the class। অর্থাৎ জোড়ায় নিচের প্রশ্নগুলো আলোচনা করো, তোমার উত্তরগুলো শ্রেণীতে শেয়ার করো। কোশ্চেন এ, কোশ্চেন বি, কোশ্চেন সি, কোশ্চেন ডি, ই। শিক্ষার্থীবৃন্দ, এই পর্যায়ে আমরা 20 নং পৃষ্ঠার এই 5টি প্রশ্নের উত্তরগুলো এবার জেনে নেব। শিক্ষার্থীবৃন্দ, আমাদের প্রথম প্রশ্নটি ছিল ডু ইউ লাভ নেচার, অর্থাৎ তুমি কি প্রকৃতি ভালোবাসো? ইয়েস, আই লাভ নেচার ভেরি মাচ। নেচারস বিউটিফুল সিনারি, ডাইভার্সিটি এন্ড এনচ্যান্টিং বিউটি ফ্যাসিনেটেড মি মোস্ট। তোমাদের জন্য বি নং প্রশ্নটি হচ্ছে হ্যাভ ইউ রিড এনি পোয়েম অন নেচার, অর্থাৎ তুমি কি প্রকৃতি সম্পর্কিত কোনো কবিতা পড়েছো? ইয়েস, আই হ্যাভ রিড মেনি পোয়েমস অন নেচার। ওয়ান অফ মাই ফেভারিট ইজ আই ওয়ান্ডার্ড লোনলি অ্যাজ এ ক্লাউড, রিটেন বাই উইলিয়াম ওর্ডসওয়ার্থ। দ্য পোয়েম ইজ অ্যাবাউট ড্যাফোডিলস হুইচ মেক দ্য পোয়েট হ্যাপি ইভেন দো হি ইজ অ্যালোন। শিক্ষার্থীবৃন্দ, সি নং প্রশ্নটি হচ্ছে হাউ ডাজ দ্য পোয়েট ডেপিক্ট নেচার ইন দ্য পোয়েম, অর্থাৎ কবিতায় কবি কিভাবে প্রকৃতি চিত্রায়ন করেছেন? দ্য পোয়েট ডেপিক্টস নেচার অ্যাজ এ সোর্স অফ সোলেজ অ্যান্ড inspiration for the poet. The field of dancing daffodils symbolizes the restorative and uplifting power of nature, offering a sense of companionship and joy in moments of solitude. The poet uses vivid imagery and personification to convey the beauty and emotional impact of the natural world. শিক্ষার্থীবৃন্দ, আমরা সি থেকে ই নং প্রশ্নের উত্তরের জন্য আমরা অষ্টম শ্রেণীর ইংরেজি বইয়ের এই কবিতাটি অনুসারে আমরা লিখতেছি যা I wandered lonely as a cloud, উইলিয়াম ওর্ডসওয়ার্থ। এটি হচ্ছে তো অষ্টম শ্রেণীর নতুন কারিকুলামের 13 নং পৃষ্ঠায় অবস্থিত, এখান থেকে তোমরা দেখে নিতে পারো। চলো আমরা এবার বাকি প্রশ্নগুলোর আনসার দেখে নিই। শিক্ষার্থীবৃন্দ, কবিতা অনুসারে ডি নং প্রশ্নটিকে আমরা এবার আনসার করব। ডাজ হি ইউজ এনি লিটারারি এলিমেন্টস লাইক রাইমিং সিমস, ইমেজেস অর মেটাফোর টু ডেসক্রাইব নেচার, অর্থাৎ প্রকৃতি বর্ণনা করতে তিনি কোনো সাহিত্যিক উপাদান যেমন সমর্গিং ব্যবস্থা, চিত্র বা রূপক পরিচয় ব্যবহার করেছেন কিনা? ইয়েস, দ্য পোয়েট ইউজেস মেনি লিটারারি এলিমেন্টস টু ডেসক্রাইব নেচার। হি এমপ্লয়েস এ রাইমিং সিম A B, তোমরা লক্ষ্য করছো এখানে কবিতাটিতে প্রথম এবং দ্বিতীয় ভার্সেসে এ বি, তৃতীয় এবং চতুর্থ ভার্সেসে হচ্ছে আবার এ বি, অর্থাৎ প্রথম লাইনের সাথে তৃতীয় লাইন, দ্বিতীয় লাইনের সাথে চতুর্থ লাইনের মিল রয়েছে এবং পঞ্চম এবং ষষ্ঠ লাইনের মধ্যে ছন্দগত মিল রয়েছে। তাই আমরা বলতে পারি হি এমপ্লয়েস এ রাইমিং সিম A B and vivid imagery to describe nature. The poem is rich in metaphors such as comparing the poet to a lonely cloud and the daffodils to dancing stars, enhancing the emotional impact and creating a memorable portrayal of the natural scene. শিক্ষার্থীবৃন্দ, তোমাদের এই নং প্রশ্নটি হচ্ছে ডু ইউ থিঙ্ক দ্য ইউজ অফ লিটারারি এলিমেন্টস মেক দ্য পোয়েম ইন্টারেস্টিং, অর্থাৎ তুমি কি মনে করো কোন সাহিত্যিক উপাদান ব্যবহার করা কবিতাকে আরো আকর্ষণীয় করে? ইয়েস, আই থিঙ্ক দ্য ইউজ অফ লিটারারি এলিমেন্টস enhance a poem's appeal by adding depth, vividness and emotional resonance. These elements contribute to the overall aesthetic quality, making the poem more engaging and memorable. They help the readers to imagine, feel and understand the poet's perspective. শিক্ষার্থীবৃন্দ, এই ছিল আজকের মতো তোমাদের ইংরেজি বিষয় টিউটোরিয়ালটি। ভালো লাগলে বন্ধুদের মাঝে শেয়ার করবে আর ভিডিওটি দেখার জন্য তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ।